হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি EKEN H9R অ্যাকশন ক্যাম ক্যামেরাটির মাইক্রোফোন সেটআপ কিভাবে আপনারা করবেন, কোথা থেকে করবেন, এর পুরো ভিডিওটি আমি দিতে চাইছিলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কোথা থেকে মাইক্রোফোন সেটআপ করছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, আমার নতুন কোনো ভিডিও যেন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ইউটিউব চ্যানেলটির নাম MD ইয়াসিন আরাফাত। আর আমি পাবনা থেকে ব্লগ করব, পাবনার অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি ক্যামেরাটি কিভাবে মাইক্রোফোন সেটআপ করলাম, কোথা থেকে করলাম, পুরো ভিডিওটি জুড়ে আপনি দেখতে পাবেন। পাবনাতে অনেকজনকে দেখাইছি, কেউ খুলতে সাহস পায় না, বুঝছে ভাই ব্যাপারে আছে না, জিনিস পাওয়া যায় না, এই কারণে কেউ খুলতে চায় না। তারপর ধরুন করে না, বুঝছে আপনারটা করা আমার ভালো লাগছে। যতটা সুন্দর করে করে দেওয়া পাবনা থেকে আসা আমি তো আর দেখছি করছে। তো ভাই অনেক করছে, ওইটাও করছে 3 ঘন্টার কাছাকাছি ঠিক আপনার সময় বেশি। কতদিন ধরে করেন এটা? কতদিন ধরে করেন আপনি? বছর 2 বছরের উপরে, প্রথম লকডাউন থেকে। ও প্রথম ভাইয়ের কাজটা কিন্তু অনেক সুন্দর। আমি ইউটিউবে ভাইয়ের ভিডিও দেখে আমি এটা করতে আসছি। আমি পাবনা থেকে আসছি এটা করার জন্য। তো বিস্তারিত আমি ব্লগে দিয়ে দেবো। তাজুল ভাইয়ের এটা নাম্বার। এই যে এটা তাজুল ভাই, ভাই কিন্তু অনেক আন্তরিকতা। আমি ভাইয়ের থেকে অনেক শুনে শুনে ভাইয়ের দোকানে আসছি, ভাই অনেক হেল্প করছে। ছোট মাইক্রোফোনটি এটা। ভাইয়ের কি মাইক্রোফোন চালাবেন? আমার কাছে একটা আছে, ওই যে 3.5 mm, আমি একটা কিনে রাখছি। প্লেট আনা যাবে। না, আমার মাইক্রোফোন আছে একটা আমার কাছে, এই যে ওই ভাইয়াটার ছবি দেখলাম না। ভাইয়া এখন ওপেন করে দেখবে যে এটা কাজ করতেছে কি না, এটা চেক করে তারপর ভাইয়া তারপরে এটা সেট আপ করবে। হ্যালো হ্যালো, চেক মাইক্রোফোন টেস্টিং। হ্যালো, EKEN H9R external microphone. Hello, hello, check microphone testing. Hello, EKEN H9R external microphone check. Hello, 1 2 3 4 5 6 7 8. Check microphone testing. Hello.
তো মোটামুটি ওটা লাগানো শেষ, এখন ওটা সেট করে দিচ্ছে। তো আরেকবার চেক করে দিবে ভাইয়া। 1 মিনিট দাঁড়ান। স্মার্ট মোড আর একটা হইলো ক্যামেরা, আপনার স্মার্ট মোডে দিয়া চালাবেন। হ্যাঁ, হ্যালো চেক, হ্যালো মাইক্রোফোন টেস্টিং, EKEN H9R এক্সটার্নাল মাইক্রোফোন চেক, হ্যালো 1 2 3 4 5 6 7 8 মাইক্রোফোন টেস্টিং, হ্যালো 1 2। আসসালামু আলাইকুম। আপনারা কেউ যদি EKEN H9R ক্যামেরা অথবা EKEN 6S Plus 4K ক্যামেরার মাইক্রোফোন পোর্ট লাগাইতে চান, আমার এই ঠিকানা আসতে পারেন। আজিমপুর কবরস্থান মার্কেট, নিচতলায় 33 নম্বর দোকান। এটা তো আপনার ফোন নাম্বার? হ্যাঁ, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।